হ্যালো বন্ধুরা, তো দেখো আমার ছেলে আছে মাংস রান্না করেছে, চিকেন রান্না করেছে। ওরা অনেকদিন ধরে বলছিল করবে। তো আমি সব মশলা টশলা মাখিয়ে দিয়েছিলাম, ও কষিয়ে ঝোল টোল আমি দেখিয়ে দিয়েছি। ফার্স্টবার করেছে চিকেন। যাই হোক, কালারটা ভালো হয়েছে, টেক্সচারটাও ভালো এসছে, খেতেও টেস্টি হয়েছে। আমি একটু টেস্ট করেছিলাম, নুন সব ঠিক আছে। এবার আমরা ভাত দিয়ে গরম গরম মাংস খাবো। এই ফার্স্ট রান্না করলো, দেখি কেমন হয়েছে। টাটা সবাইকে।